দেন। ঠিক আছে। মানে ওদিকে আর ঘুরতে পারতেছেন না, তাই তো? আর এই পাশে ঘুরেন তো দেখি, এই পাশে। মানে কোনো সমস্যা হচ্ছে না, তাই তো? এই পাশে পাচ্ছেন না, কাভার করেন। লাগতেছে দিক দিয়ে? ব্যথা কোথায় হচ্ছে আপনার? এই দিক দিয়ে লাগতেছে না এদিকে? আমি ডান পাশে শুয়ে থাকতে পারি কিন্তু বাম পাশে শুয়ে থাকতে পারতেছি না। আচ্ছা আচ্ছা। মাসেলটা খুব টাইট পাচ্ছি আমরা। আপনার স্ক্ল্যানি মাসেল, হ্যাঁ, আপার ট্রাপিজিয়াস মোটামুটি টাইট আছে এই পাশটা। ব্যথা লাগে? একটু ব্যথা লাগবে, ঠিক আছে? মনে হচ্ছে স্টাক হয়ে গেছে, ঠিক আছে? পয়েন্ট একটা মাসেলগুলোর যে মুভমেন্ট বা আপনার স্টিফনেসটা এই পাশটা প্রচুর হয়েছে, ডেভেলপ করেছে প্রচুর। আমরা অস্টিওপ্যাথ টেকনিকের মাধ্যমে রিলিজ করার চেষ্টা করছি। ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন হাতের উপর। একটু মুভমেন্ট করবেন যতটুকু পারেন, আপনি যতটুকু পারেন, হ্যাঁ, যতটুকু পারেন একটু মুভমেন্ট করার চেষ্টা করেন, হালকা হালকা। রিল্যাক্স, লম্বা শ্বাস নেন, ছেড়ে দেন। ঠিক আছে, রিল্যাক্স, লম্বা শ্বাস, ছেড়ে দেন। লম্বা শ্বাস নিন, ছেড়ে দেন। ঘাটা ওঠান, ছেড়ে দেন। রিল্যাক্স, একদম নরম রাখবেন, হ্যাঁ। রিল্যাক্স, রিল্যাক্স, ছেড়ে দেন, ছেড়ে দেন। লম্বা শ্বাস, ছেড়ে দেন। সেই লম্বা শ্বাস, ছেড়ে দেন। লম্বা শ্বাস, ছেড়ে দেন। লম্বা শ্বাস, ছেড়ে দেন। লম্বা শ্বাস নেন, ছেড়ে দেন। এই যে ভাই এই জায়গা থেকে হালকা একটু লাগতেছে, আগে থেকে মানে কিছুটা অনেকটাই কম।